স্বাগতম সবাইকে। আজকে আমরা একসাথে পড়ব ইংরেজি একটি ছোট গল্প এবং শুনবো তার বাংলা অনুবাদ। তাহলে শুরু করা যাক। এক ছিল একটি ছোট পাখি, নাম ছিল টুকটুকি। Once there was a little bird named টুকটুকি। Once there was a little bird named টুকটুকি। এক ছিল একটি ছোট পাখি, নাম ছিল টুকটুকি। আমরা যদি এটা শাব্দিক অনুবাদ করি বা শাব্দিক অর্থ করি তাহলে হবে অনস শব্দের অর্থ একদা, দেয়ার ওয়াজ আ লিটল বার্ড একটি ছোট পাখি ছিল, নেমড টুকটুকি নাম ছিল টুকটুকি। পরবর্তী বাক্যটিতে আসি। সে বাস করত একটি বড় আম গাছে। শি লিভড ইন এ বিগ ম্যাঙ্গো ট্রি। শি লিভড ইন এ বিগ ম্যাঙ্গো ট্রি। সে বাস করত একটা বড় আম গাছে। শাব্দিক অর্থ করলে এই বাক্যটির অর্থ হবে শি অর্থ সে, লিভড অর্থ বাস করত, ইন এ বিগ ম্যাঙ্গো ট্রি একটি বড় আম গাছে। এরপরের বাক্যে আসি। প্রতিদিন সকালে সে গান গাইত খুশি মনে। এভরি মর্নিং শি স্যাং জয়ফুলি। এভরি মর্নিং শি স্যাং জয়ফুলি। প্রতিদিন সকালে সে গান গাইত খুশি মনে। বাক্যটির শাব্দিক অর্থ হবে এভরি মর্নিং প্রতি সকালবেলা, শি স্যাং সে গান গাইত, জয়ফুলি খুশি মনে। এরপর বাক্যে আসি। সব পাখিরা তার গান শুনে আনন্দ পেত। অল দ্য বার্ডস এনজয়েড লিসনিং টু হার সং। অল দ্য বার্ডস এনজয়েড লিসনিং টু হার সং। সব পাখিরা তার গান শুনে আনন্দ পেত। বাক্যটির শাব্দিক অর্থ হবে অল অর্থ সকল, দ্য বার্ডস পাখিরা, এনজয়েড আনন্দ পেত, লিসনিং শুনে, টু হার সং তার গান। এর পরের বাক্যে আসি। একদিন ঝড় এসে গাছটা নাড়িয়ে দিল। ওয়ান ডে আ স্টর্ম কেম অ্যান্ড শুক দ্য ট্রি। ওয়ান ডে আ স্টর্ম কেম অ্যান্ড শুক দ্য ট্রি। একদিন ঝড় এসে গাছটা নাড়িয়ে দিল। বাক্যটির শাব্দিক অর্থ হবে ওয়ান ডে অর্থ একদিন, আ স্টর্ম একটি ঝড়, কেম আসলো, অ্যান্ড শুক এবং নাড়িয়ে দিল, দ্য ট্রি গাছটিকে। এরপরের বাক্যে আসি। টুকটুকির বাসা পড়ে গেল নিচে। টুকটুকিস নেস্ট ফেল টু দ্য গ্রাউন্ড। টুকটুকিস নেস্ট ফেল টু দ্য গ্রাউন্ড। টুকটুকির বাসা পড়ে গেল নিচে। বাক্যটির শাব্দিক অর্থ হবে টুকটুকিস নেস্ট টুকটুকির বাসা, ফেল পড়ে গেল, টু দ্য গ্রাউন্ড নিচে। এরপরের বাক্যটিতে আসে। সে ভয় পেল কিন্তু হাল ছাড়ল না। শি ওয়াজ স্কেয়ার্ড বাট শি ডিড নট গিভ আপ। শি ওয়াজ স্কেয়ার্ড বাট শি ডিড নট গিভ আপ। সে ভয় পেল কিন্তু হাল ছাড়ল না। বাক্যটির শাব্দিক অর্থ হবে শি ওয়াজ স্কেয়ার্ড, শি অর্থ সে, ওয়াজ স্কেয়ার্ড ভয় পেল, বাট কিন্তু, শি ডিড নট গিভ আপ সে হাল ছাড়ল না। এরপরের বাক্যটিতে আসি। সে আবার ডাল কুড়িয়ে নতুন বাসা বানালো। শি গ্যাদার্ড টুইগস অ্যান্ড বিল্ট আ নিউ নেস্ট। শি গ্যাদার্ড টুইগস অ্যান্ড বিল্ট আ নিউ নেস্ট। সে আবার ডাল কুড়িয়ে নতুন বাসা বানালো। বাক্যটির শাব্দিক অর্থ হবে শি গ্যাদার্ড সে কুড়িয়ে আনলো, টুইগস ডালফালা, অ্যান্ড বিল্ট এবং বানালো, আ নিউ নেস্ট একটি নতুন বাসা। এরপরের বাক্যটিতে আসে। সব পাখি মিলে তাকে সাহায্য করল। অল দ্য বার্ডস কেম টুগেদার টু হেল্প হার। অল দ্য বার্ডস কেম টুগেদার টু হেল্প হার। সব পাখি মিলে তাকে সাহায্য করল। বাক্যটির শাব্দিক অর্থ হবে অল দ্য বার্ডস সব পাখি, কেম টুগেদার একসাথে আসলো, টু হেল্প হার তাকে সাহায্য করতে। এরপরের বাক্যটিতে আসি। টুকটুকি আবার গান গাইতে শুরু করলো। টুকটুকি স্টার্টেড সিঙ্গিং অ্যাগেইন। টুকটুকি স্টার্টেড সিঙ্গিং অ্যাগেইন।
টুকটুকি আবার গান গাইতে শুরু করলো। বাক্যটির শাব্দিক অর্থ হবে টুকটুকি স্টার্টেড, টুকটুকি আরম্ভ করলো সিঙ্গিং গান গাইতে অ্যাগেইন আবার। এরপরের বাক্যটিতে আসি, সবাই খুব খুশি হলো। এভরিওয়ান ওয়াজ ভেরি হ্যাপি, এভরিওয়ান ওয়াজ ভেরি হ্যাপি, সবাই খুব খুশি হলো। বাক্যটির শাব্দিক অর্থ হবে এভরিওয়ান সবাই, ওয়াজ ভেরি হ্যাপি খুব খুশি হলো। এরপরের বাক্যটিতে আসি, এই গল্প থেকে আমরা শিখি কখনো হাল ছাড়া উচিত না। ফ্রম দিস স্টোরি উই লার্ন উই শুড নেভার গিভ আপ। ফ্রম দিস স্টোরি উই লার্ন উই শুড নেভার গিভ আপ। এই গল্প থেকে আমরা শিখি কখনো হাল ছাড়া উচিত নয়। শাব্দিক অর্থ হবে ফ্রম দিস স্টোরি, এই গল্প থেকে, উই লার্ন আমরা শিখি, উই শুড নেভার গিভ আপ আমাদের কখনো হাল ছেড়ে দেওয়া উচিত না। থ্যাংক ইউ সো মাচ।